হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু এজে ব্লগ অ্যান্ড কিচেন। দুর্গাপূজার জন্য একটা নতুন রেসিপি শুরু করছি আপনাদের মিষ্টি মুখ করবার জন্য। আজকে আমি বাঙালিদের খুব প্রিয় বেকড রসগোল্লা বানিয়ে দেখাবো। আমি বেকড রসগোল্লা মাইক্রো ওভেন ও গ্যাসের চুলায় কিভাবে করবেন দেখিয়ে দেবো। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি যে রসগোল্লা মিল্কমেড খোয়া রেসিপিতে ইউজ করেছি সবকটাই হোমমেড। রসগোল্লা তৈরির ভিডিও অলরেডি আমার ইউটিউবে আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করতে ভুলবেন না। বেকড রসগোল্লা বানাবার জন্য চাই আমাদের 10টি রসগোল্লা, কিছু আমন্ড কুচনো, কিছু এলাচ দানার গুঁড়ো, 200 গ্রাম খোয়া ক্ষীর, 200 গ্রাম মিল্কমেড। আমি একটা ওভেন প্রুফ কাঁচের বোল নেব। রসগোল্লাগুলো চিপে চিপে সাজিয়ে দেবো। এইভাবে আমি ওভেন প্রুফ বোলের মধ্যে রসগোল্লাগুলো সাজিয়ে দেবো। আমি একটা প্যান নিলাম ক্ষীর তৈরি করার জন্য। 100 ml এর মতো দুধ গরম করতে হবে। দুধটা নাড়তে হবে। একটু গরম হলে খোয়া ক্ষীরটা দিয়ে দিতে হবে। ওভেনের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এবার আস্তে আস্তে 1 বাটি মিল্কমেড দিতে হবে। খোয়ার যে দানা ভাবটা থাকবে সেটাকে এইভাবে চিপে চিপে মেরে দিতে হবে। দানা ভাব থাকলে স্মুথ ভাবটা থাকবে না। চার থেকে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। ক্ষীরটা আমার তৈরি। নামাবার আগে এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। উইদাউট কনভেকশনে আমি বেকের রসগোল্লাটা বানাবো। এর জন্য আমি 5 মিনিট ওভেনটা প্রিহিট করছি। এবার আমি ক্ষীরটা রসগোল্লার উপর আস্তে আস্তে ঢেলে দেবো। একদম ভর্তি ভর্তি দেবো না, একটু খালি রেখে দেবো। এই উপকরণে আমার 10 থেকে 15টা বেকড রসগোল্লা হবে।
উইদাউট কনভেকশনে গ্রিল মোডে রসগোল্লাটা বেক করব। আমি 5 মিনিট এটা প্রিহিট করে নিয়েছি। তারপর 10 মিনিট হাই পাওয়ারে গ্রিল মোডে বেক করব। 10 মিনিটের জন্য বেক করব। পাঁচ মিনিট পর একবার দেখে নেব কি অবস্থা। রসগোল্লাটা ফুটে উঠেছে, এটা ফুটছে, ফুটলে দুধটা বাইরে বেরিয়ে চলে আসবে। এই জন্য বলেছিলাম দুধটা পুরো দেবেন না, একটু খালি রেখে দেবেন। আমার বেকড রসগোল্লাটা কি সুন্দর ব্রাউন রং ধরে গেছে। আমার এটা মোটামুটি 15 মিনিট লাগলো। অল্প আমন্ড কুচো দিয়ে আমি বেকড রসগোল্লাটা পরিবেশন করব। আমার বেকড রসগোল্লা একদম তৈরি পরিবেশনের জন্য। গরম গরম পরিবেশন করুন, খুব সুস্বাদু খেতে। দেখুন একদম ব্রাউন।